হ্যালো বাংলাদেশি মানুষজন, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বাইকওয়ালাইস্তি। আমি আছি আপনাদের সাথে ইস্তিয়াক হাসান। কি রাইড করতেছি ওইটা তো দেখতে পাচ্ছেন, হিরো থ্রিলার অনেক স্মুথ একটা বাইক যতটুকু চালাইছি। তো আমি আজকে টেস্ট করব হিরো থ্রিলারে একদম লো আরপিএমে কতটুকু নকিং সাউন্ড আসে ওইটাই। কারণ বিভিন্ন আপনার বাইকে যখন আপনি একটা স্পিডের পর লো একটা স্পিড মেনটেন করবেন তখন আসলে আপনার বাইকটা নকিং সাউন্ড করবে এবং গিয়ার চেঞ্জ করার প্রয়োজন পড়ে। তো এটা হিরোতে দেখবো আমি কতটুকুতে আসে। যেহেতু আমার স্পিড সেন্সরটা খুলে ফেলছে, আমি স্পিডটা করতে পারতেছি না, মেনটেন করতে পারতেছি না, বুঝতেছি না কত স্পিডে আসলে নকিং সাউন্ড আসে। আমি একটা আইডিয়া করে দেখাবো আর কি। তো অলরেডি এখন পর্যন্ত নকিং সাউন্ড আসে নাই। আমি এখন থার্ড গিয়ারে আছি, আর এটাতে যেহেতু অটো সেলিং টেকনোলজি আছে, দ্যাটস ওয়াই এটাতে আই থিঙ্ক নকিং সাউন্ড আসবে না। কারণ দেখতেই পাচ্ছেন ও নিজে থেকেই একটা আরপিএম মেনটেন করে করতেছে। তো আমি মনে করি এটা বাংলাদেশে একমাত্রই বাইক যেটা আসলে এই ফিচারটা আছে, কোনো ছাড়াই, আপনার কোনো আরপিএম ছাড়াই এটা নিজে নিজে চলতেছে এবং নকিং সাউন্ডটা আসতেছেই না। অন্য বাইক হলে এতক্ষণে নকিং সাউন্ড করতো এবং আমার গিয়ার চেঞ্জ করার প্রয়োজন হতো বা ক্লাচ ধরার প্রয়োজন হতো, কিন্তু এটাতে করতেছেই না। তো দেখতেছেন একদম লো স্পিড লো করার পর আমি থ্রটল দেওয়ার সাথে সাথে বাইকটা আসলে ওর স্পিডটা মেনটেন করতেছে। তো দ্যাটস দ্য আসলে সেই একটা ফিচার। ধন্যবাদ দিব হিরো আকবর মোটরসকে সুযোগটা দেওয়ার জন্য। টিল দেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।